সুইচ দিবেন, মানে বাটনেও চাপ দিতে পারবেন অথবা রিমোটেও করতে পারবেন। এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার এটা ওপেন হচ্ছে। এখন এটা এসিটা অন হয়ে গেছে। এটা হচ্ছে রিমোট ক্যাটালগ বই কিভাবে ব্যবহার করবে। এগুলোতে আলাদা করে ফিল্টার ব্যবহার করা হয়েছে, বাতাসের সাথে কোনো জলীয় বাষ্প আসবে না। অনেকেই দেখা যাচ্ছে ঢাকার বাইরে বেড়াতে যাচ্ছেন, সাথে করে নিয়ে গেলেন গ্রামের বাড়িতে। এটার জন্য অফিসিয়ালি কিন্তু 3 বছর কম্প্রেসারের গ্যারান্টি থাকবে, 1 বছর এক্সপায়ার পার্টসের গ্যারান্টি থাকবে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা পোর্টেবল এসি নিয়ে কথা বলবো। মিডিয়ার পোর্টেবল এসি আমাদের সামনে রয়েছে, আর এটা কিন্তু পুরো ওয়ার্ল্ড জুড়ে কিন্তু অনেক ফেমাস মিডিয়ার পোর্টেবল এসি। আর এই এসিতে কি কি থাকছে বিস্তারিত আমরা জানবো। আমরা কিন্তু আবারও চলে আসলাম মিডিয়ার ডিসপ্লে সেন্টার ঢাকা ফার্মগেটে, বিস্তারিত জানবো। বাবু ভাই আছে আমাদের সাথে। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আজকে মিডিয়ার বলছিলেন পোর্টেবল এসি নাকি ধামাকা প্রাইসে দিবেন? জি, পোর্টেবল এসিটা আমরা আজকে ধামাকা দিচ্ছি। বিষয় হচ্ছে গিয়ে আপনার পোর্টেবল এসিটা অনেকেই চায়, কারণ অনেকের বাসায় আপনার দেখা যাচ্ছে যে এসি লাগানোর সুবিধা নাই। আচ্ছা, অনেকেই ভাড়া থাকেন, বাড়িওয়ালা থেকে পারমিশন নাই, বা লো ভোল্টেজ এরিয়াতে আপনি থাকেন, বা অনেকের বাসায় এসি আছে কিন্তু দেখা যাচ্ছে বড় রুমে এক্সট্রা আবার পাচ্ছেন না, বা দেখা যাচ্ছে আপনার এক রুমে এসি আছে আরেক রুমে নাই, একদম ছোট পকেট রুম। আপনি চাইলে কিন্তু এরকমের একটা পোর্টেবল এসি দিতে পারেন। এটাতে একটা সুবিধা হচ্ছে আপনি এক রুম থেকে আরেক রুমে শিফট করে ব্যবহার করতে পারবেন, করা যাবে। যেমন আমি এই রুমে কিছুক্ষণ ব্যবহার করলাম, আরেক রুমে গিয়ে আরেক রুমে আমি ব্যবহার করতে পারবো। এগুলোর নিচে তো মানে চাকা দেওয়া আছে। চাকা দেওয়া আছে, এই যে দেখেন এটা নড়বে। আচ্ছা, এক রুম থেকে অন্য রুমে কিন্তু আপনারা মুভ করতে পারবেন। অনেকেই দেখা যাচ্ছে ঢাকার বাইরে বেড়াতে যাচ্ছেন, সাথে করে নিয়ে গেলেন গ্রামের বাড়িতে, আবার ঢাকা আসার সময় সাথে করে নিয়ে আসলেন। এটা কি এক টন? জি। তারপরে হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে যে হোস্টেলে থেকে পড়াশোনা করেন, এসি লাগানোর ব্যবস্থা নাই, চাইলে এরকম একটা পোর্টেবল এসি নিতে পারেন। ব্যবহারের জন্য সবচেয়ে সুন্দর একটা ব্যবস্থা আছে, কারণ পোর্টেবল এসিতে কোনো ঝামেলা নেই। আচ্ছা, পোর্টেবল এসিতে এরকম একটা ফ্লেক্সিবল পাইপ থাকে, এটা পিছন থেকে জানালা পর্যন্ত মুভ করে দিলে গরম বাতাসটা জানালা দিয়ে বের হয়ে যাবে। আজকে আমরা মূলত যে পোর্টেবল এসিটা দেখাচ্ছি, এটার জন্য অফিসিয়ালি কিন্তু 3 বছর কম্প্রেসারের গ্যারান্টি থাকবে, 1 বছর এক্সপায়ার পার্টসের গ্যারান্টি থাকবে, আফটার সেলস সার্ভিস থাকবে 1 বছর। আর এই ফিল্টারটা, এটার মধ্যে কিন্তু আপনার ফিল্টার ব্যবহার করা হয়েছে। ওকে, আপনার বিশেষ করে যে রুমের যে গরম যে একটা ভাব থাকবে, অনেকের দেখা যাচ্ছে রুম অনেক ছোট, অনেক গরম এরিয়াতে থাকে, টপ ফ্লোরে থাকে, এগুলোতে আলাদা করে ফিল্টার ব্যবহার করা হয়েছে, বাতাসের সাথে কোনো জলীয় বাষ্প আসবে না। আচ্ছা, আর সম্পূর্ণ আপনি ড্রাই ফিল্টার, সম্পূর্ণ ড্রাই বাতাসটি আপনি পাবেন। আর এটা 1 টন এরিয়া ব্যবহার করতে পারবেন। এটার সাথে আলাদা করে ফ্লেক্সিবল পাইপ দেওয়া থাকবে, এসি থেকে যে পানিটা পড়ে সেটা আলাদা পিছন থেকে বের হয়ে যাবে। পাশাপাশি এটার জন্য আলাদা রিমোট দেওয়া থাকবে, আপনি যে কোনো জায়গায় বসে এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে, ওকে। যে কোনো জায়গায় বসে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটার সাথে রিমোট থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে। এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে মিডিয়ার আমরা এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রিমোট ক্যাটালগ বই কিভাবে ব্যবহার করবে। ওকে, পাশাপাশি যে এখানে এটা হচ্ছে আপনার উইন্ডো সিলিং আছে আপনার এখানে, এই যে উইন্ডো সিলিং, এটা জানালায় সেট করলে এইভাবে দাঁড়া করে দিবেন। জানালায় সেট করে এটা নিচ থেকে যদি করেন, জানালায় সেট করে এখানে পাইপটা দিয়ে দিবেন, মানে আপনি এটা জানালাতেই সেট করে নিতে পারবেন। বাড়তি কোনো ঝামেলা নাই, একদম সহজভাবেই কিন্তু আপনি পোর্টেবল এসিটা ব্যবহার করতে পারেন। এখন আমরা এটা একটু চালিয়ে দেখাবো কিভাবে এটা ব্যবহার করতে। আচ্ছা, আমরা এটার একটু কারেন্টের লাইন দিই। তো আমরা কারেন্টের লাইনটা কিন্তু দিলাম। হ্যাঁ, এই যে দেখেন, এটা জাস্ট এখানে একটা সুইচ দিবেন, মানে বাটনেও চাপ দিতে পারবেন অথবা রিমোটেও করতে পারবেন। এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার এটা ওপেন হচ্ছে। দেখেন, এই জায়গা থেকে কুলিং বাতাসটা আসবে। এটা কি সুইং আছে? এটা সুইং আছে, আমি দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন এটা এসিটা অন হয়ে গেছে। অন হয়ে গেছে। এই দিক থেকে আপনি হাত দিলে আপনি দেখবেন এটা ঠান্ডা বাতাস আসবে। আচ্ছা আচ্ছা, আর পিছন দিয়ে গরম বাতাসটা চলে যাবে। আপনি এখানে ডিসপ্লেতে দেখতে পারেন এটা বর্তমানে 17 তে চলতেছে। আচ্ছা, 17 ডিগ্রি সেলসিয়াস। 17 সেলসিয়াস। এই যে এটা এখন কুলিং হয়ে গেছে। হাত দেন, আপনি দেখেন এটা ঠান্ডা। এই যে ঠান্ডা বাতাস, কিন্তু আর একটু জাস্ট 2 মিনিট পরে আরো বেশি আরো ঠান্ডা হবে। দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন এখানে কি কি মোড আছে আমি বলে দেই। এটা স্লিপ মোড আছে, এটা ফ্যান মোড আছে, এটার মধ্যে আবার আপনার কুলিং এর পাওয়ার কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটার মধ্যে টাইমার দেওয়া আছে। এবার আমি সুইংটা দেখাচ্ছি। এই যে দেখেন, আমি এখান থেকে সুইংটা দিলাম, এটা দেখেন সুইংটা কিভাবে হয়। এটা আস্তে আস্তে নিচে নামবে এবং আস্তে আস্তে উপরে আসবে, এইভাবে করে আপনার রুমে এটা ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ঠিক আছে, তো এই হলো আসলে মিডিয়ার পোর্টেবল এসি। আর এটা ব্যাক সাইডে আমি এয়ার ফ্লোটা দেখাতে চাচ্ছিলাম। আচ্ছা, আপনি পিছন সাইডে গেলে দেখবেন এটার এয়ার ফ্লোটা কি রকম। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন, জাস্ট হচ্ছে এয়ার ফ্লোটা দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, মানে কত দূর থেকে এই যে এসি কিন্তু এদিক থেকে বাতাসটা যাবে। এই যে দেখেন, অনেক দূর পর্যন্ত কিন্তু। দেখছেন? আচ্ছা আচ্ছা, মানে অনেক দূর। এটা হচ্ছে গরম বাতাসটাকে তাড়াতাড়ি রুম থেকে বের করে দেওয়া। মূলত আপনার পোর্টেবল এসিতে 2টা ফ্যান থাকে। আচ্ছা, একটা ফ্যান হচ্ছে রুমের মধ্যে ঠান্ডা বাতাস দিবে,
আর আরেকটা ফ্যানের কাজ হচ্ছে রুমের মধ্যে যে গরম বাতাসটা আছে ওইটাকে টান দিয়ে বাইরে বের করে দিবে। আপনি এখানে দেখেন কি পরিমাণ ঠান্ডা বাতাস এখন। ওফ অস্থির। দেখেন আপনারা দেখা যাচ্ছে যারা এয়ার কুলার কিনেন, এয়ার কুলার না কিনে এয়ার কুলারে তো আসলে কুলিং বাতাস আসে না, এয়ার কুলার না কিনে এটা কিনতে পারেন, এটা কিনলে বেস্ট হবে। বেস্ট হবে। আচ্ছা তো ভাইয়া এখন প্রাইসের বিষয়টা যদি আসি। জি অবশ্যই আমরা প্রাইসটা বলে দিচ্ছি। মূলত আমরা একটা ডিসকাউন্ট অফার দিব। এইটা আমরা এর আগে 42,500 টাকা করে বিক্রি করেছি, এখন আমরা এটা প্রাইস দিব মাত্র 38,500 টাকায়। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে এটা নিতে পারবেন। আচ্ছা ডেলিভারিটা কি কাস্টমার ডেলিভারি চার্জ দিতে হবে? ডেলিভারি চার্জটা কাস্টমার দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, ঢাকার ভেতরে কি হোম ডেলিভারি? ঢাকার মধ্যে আমরা ডেলিভারিটা ফ্রি দিয়ে দিব। ঢাকার ভেতরে ডেলিভারি ফ্রি থাকবে, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার, হ্যাঁ কাস্টমার কুরিয়ার চার্জটা দিয়ে দিবে। এক টনের প্রাইস থাকবে হচ্ছে 38,500 টাকা। যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন মিডিয়া ডিসপ্লে সেন্টার, আপনাদের তো ঢাকা ফার্মগেটে। জি ঢাকা ফার্মগেট মিডিয়া ডিসপ্লে সেন্টার। আচ্ছা আপনারা চাইলে সরাসরি এসে অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই এসিটা কালেক্ট করতে পারেন।